নমস্কার, আমি ডক্টর দেবাশিস মুখোপাধ্যায়, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। আজকে যে নতুন একটি কেস দেখাবো, এই কারণে এই ভিডিওটা তৈরি করা যে অনেকে ভয় পান অ্যালোপ্যাথিক সিস্টেম থেকে হোমিওপ্যাথিক সিস্টেমে আসা যাবে কিনা, কোনো কারণে আবার অ্যাগ্রাভেশন করবে কিনা, বেড়ে যাবে কিনা, এই ধরনের অনেক পেশেন্টের মুখ থেকে আমরা শুনতে পাই, গার্জেনদের মুখ থেকে, ডাক্তারবাবু এতে সারবে তো, আমরা কিন্তু অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট করছিলাম, হোমিওপ্যাথিতে এসে কমবে তো, এই একটা সংশয় থাকে তাদের মনের মধ্যে। এটা আমরা এই কারণেই ভিডিওটা বানাচ্ছি যে দেখুন, গত 6 মাস ধরে, প্রায় দীর্ঘ 6 মাস প্রচণ্ড কাশি নিয়ে ভুগছিল এই পেশেন্টটি বেশি বয়স না, অল্প বয়সে একটি মেয়ে। গত 6 মাস ধরে ট্রিমেন্ডাস কাশি, যে কারণে সে অ্যালোপ্যাথিক ট্রিটমেন্টের সাহায্যে ছিল। তাকে ইনহেলার নিতে হতো এবং অ্যান্টি অ্যালার্জিক ওষুধ খাচ্ছিল, কিন্তু তাতে করে কোনো ফ্রুটফুল রেজাল্ট হচ্ছে না। যখন খাচ্ছে সাময়িক একটু কম থাকছে, ইনহেলার নিচ্ছে সাময়িক কাশি কম থাকছে, আবার হচ্ছে। সারা দিনের মধ্যে পুরো কিওর কখনোই হচ্ছে না সে। সেই কারণেই ওরা বীতশ্রদ্ধ হয়ে আমাদের হোমিওপ্যাথিক সিস্টেমে আসতে চাইছেন এবং তাকে ওষুধ দেওয়া হয়েছে। গত 3 সপ্তাহের ওষুধ দেওয়া হয়েছিল। পেশেন্ট একদম আমরা যেরকম ফসফরাস পড়ি, ঠিক ফসফরাসের মতন একদম বসানো পিকচার। পেশেন্ট কিন্তু ফসফরাস খাওয়ার পরে এবং 50 পোটেন্সিতে এটা আমরা ইউজ করেছি, পেশেন্টকে দিয়ে দেওয়া হয়েছিল। পেশেন্ট প্রায় 60% মতন ভালো আছে। তার ইনহেলার বন্ধ হয়ে গেছে, কোনো প্রয়োজন হয় না। আমি তাকে বলেছিলাম ওষুধ দেওয়ার পরে যে দিন 7 অন্তত দেখে নিয়ে ইনহেলারটা দিতে, তার পরবর্তীকালে প্রয়োজন অনুযায়ী ইনহেলার দেবেন, না হলে দেবেন না। তো ওরা গত ওষুধ শুরু করার পরে প্রায় 3-4 দিন দিয়েছিল, তারপর থেকে অফ করে দিয়েছে। ইনহেলার বা ওই অ্যান্টি অ্যালার্জিক ওষুধ কিছু আর খাওয়ার প্রয়োজন হচ্ছে না, কিছু নেননি তার সাথে, শুধু আমাদের মেডিসিন চলেছে ফসফরাস। দেখুন কেসটা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যদি কারণ এই ধরনের আমি ভিডিওস মাঝে মাঝে দিই আপনাদের, যে সমস্ত কিওর কেসগুলো বা যদি কোনো ডাউটফুল কেস থাকে সেই ধরনের কেসগুলো দিই। যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে, পুরোটা দেখুন, দেখতে থাকুন। নমস্কার, আমার যারা ভিউয়ার্স রয়েছেন তাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি আজকে। এই আমার সামনে যে বাচ্চা মেয়েটি বসে আছে, এর বয়স এখন 14 বছর। এমনিতে পড়াশোনায় খুবই ভালো মেয়ে, পড়াশোনা করে, খুব ভালো রেজাল্ট করে, ক্লাসে ফার্স্ট হয়। আমার কাছে যে কারণে নিয়ে এসেছিল 2-3 সপ্তাহ আগে, সেটা হচ্ছে একটা মারাত্মক ওর কাশি হচ্ছে বেশ কিছুদিন যাবৎ। প্রায় গত 6 মাস ধরে খুব কাশিতে ভুগছে। দ্যাট ইজ এই 2025 সালের প্রায় প্রথম থেকে, জানুয়ারি মাস থেকে। সেই কারণে ও বিভিন্ন রকম ট্রিটমেন্ট করেছে। আমি একটু ওর মায়ের মুখ থেকে শুনে নিই, যে আপনি একটু আমাকে জানান যে কি সমস্যাটা নিয়ে আমার কাছে এসেছিলেন, একটু বলুন আমাকে। আমাদের প্রথম 2023-এ নিউমোনিয়া হয়েছিল, তারপর থেকে খুসখুসে কাশি ছিল, কিন্তু 2025-এর জানুয়ারি থেকে সেই কাশির পরিমাণটা খুব বেড়ে যায়। তা আমি এতদিন পর্যন্ত অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করেছি, তাতে ইনহেলার দিয়েছিল, মন্টিক্স 5 চলছিল, দুবেলা করেই চলছিল, কিন্তু কাশির কোনো পরিবর্তন হচ্ছিল না। তাই আমি এই স্যারের খবর পেয়ে আমি এখানে এলাম। তা আসার পর আমাকে 3 সপ্তাহের ওষুধ দিলেন। 3 সপ্তাহের ওষুধ খাওয়াতে আমার মেয়ের যে রেগুলারের কাশিটা ছিল সেটা অনেক কমেছে, অনেক বলতে অনেকটাই কমেছে। আগে মানে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে কাশি শুরু হতো, একদম রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত হতো, কিন্তু এখন সেটা কমে একটু খাওয়ার পরে হচ্ছে, মানে ভারী খাওয়ার পরে একটু খাওয়া হচ্ছে, রাতেও তাই দিনেও তাই, কিন্তু পরিমাণে অনেক কমেছে, 60% কমে গেছে। আমি দেখছি যে আপনার পরিবর্তনটা। হ্যাঁ, মনে করছি যে ওষুধে আমার কাজ হচ্ছে, এটাই মনে হচ্ছে আমার। এখন কি ইনহেলার ইউজ করছে? না, ইনহেলার মন্টিক্স কিছুই আমি ইউজ করছি না। তাতে মেয়ে বলছে আমি অনেকটা ভালো লাগছে, আর এরকম বুকে একটা চাপ ভাব লাগতো, সেটা কমেছে। মানে মন্টেক্স হচ্ছে অ্যালার্জির ওষুধ দেওয়া ছিল এবং তার সাথে ইনহেলার ছিল, কিছু দুটোর কোনোটাই এখন ওকে দেওয়ার প্রয়োজন হচ্ছে না। বেশ, যে কারণে ওকে ওষুধটা দেওয়া হয়েছিল সেগুলো আমি একটু যদি দেখে নিই। ওর সিমটমস ছিল আরও কিছু, দ্যাট ওয়াজ ওর পুরো পাস্ট হিস্ট্রিতে রয়েছে নিউমোনিয়া। 2023-এ নিউমোনিয়া হয়েছিল এবং তারপরে জন্ডিস ধরা পড়ে কিছুদিন পরে।
এইবারের কাশিটা হচ্ছে 2025 থেকে 2025-এর জানুয়ারি থেকে বেশি হচ্ছে, খুব বেশি পরিমাণে। কিন্তু নিউমোনিয়ার পর থেকে অল্প বিস্তর কাশি হতো কখনো সখনো একটু আধটু, কিন্তু গত জানুয়ারি থেকে কাশির প্রকোপটা খুব বাড়ে, যে কারণে অ্যালোপ্যাথিক ট্রিটমেন্টে শরণাপন্ন হয়েছিল ওই সময়। কাশিটা ভীষণ ড্রাই ইন নেচার, শুকনো কাশি, এবং ওই যেটা বললেন খাওয়ার পরেই বেশি হচ্ছিল, রাত্রিরে বিশেষ করে খাওয়ার পরে, এবং যতক্ষণ ঘুমোতে যাওয়া পর্যন্ত, যতক্ষণ না ঘুম আসছে ততক্ষণ কন্টিনিউ একদম কাশি চলছিল, ঠিক তো? একদম টানা কাশি থাকতো ওই সময়টা। এবং ঘুম থেকে ওঠার পর কিন্তু কাশি অনেকটাই কমে যেত, ভালো থাকতো। পাস্ট হিস্ট্রিতে রয়েছে, যেহেতু নিউমোনিয়া একটা হয়ে গিয়েছিল, এবং ঠান্ডা লাগার একটা ভীষণ টেন্ডেন্সি, অল্পতেই সর্দি কাশি হাঁচি এগুলো একটা টেন্ডেন্সি ছিল আগে। টাইফয়েড হয়েছিল অ্যাট দ্য এজ অফ 7 years। আর একটা কনস্টিপেশনের হিস্ট্রি রয়েছে। ফ্যামিলি হিস্ট্রিতে দেখা যাচ্ছে যে পাইলস এবং কি নার্ভের প্রবলেম রয়েছে ওর পিসির দিকে, এবং ম্যাটার্নাল সাইডের সুগার, ব্লাড সুগার, ক্রনিক হাইপারটেনশন এগুলোর দাদু দিদা এদের রয়েছে, এবং মাসির ক্যান্সার হয়েছিল। পেশেন্ট নিজে খুব গরমে কষ্ট হয়, তাই তো? শীতের ঠান্ডার তুলনায় গরমে বেশি কষ্ট বলেছিস। জিভটা দেখা যাচ্ছে ইমপ্রিন্টেড এবং স্যালাইভেশন। জিভটা একটু দেখা আমাকে, একটু সামনের দিক করে, হ্যাঁ আরেকটু তোল, হ্যাঁ ঠিক। সাইড থেকে বোঝা যাচ্ছে যে একটা ইমপ্রিন্ট অফ টিথ রয়েছে এবং স্যালাইভেশন রয়েছে, ময়েস্ট চকচক করছে। ঘাম হয় খুব বেশি পরিমাণে, সেটা মাথায় বেশি হয়, এবং অফেন্সিভনেস রয়েছে কিছুটা ঘামে, হাতের চেটো পায়ের চেটো এগুলোও ঘামে। ডিজায়ার ফর সাওয়ার, টক খেতে খুব ভালোবাসে, ফাস্টফুড ভালোবাসে, এবং সবচেয়ে ভালোবাসে ঠান্ডা খেতে। কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডার প্রতি একেবারে 4+। কতটা ভালো লাগে ঠান্ডা খেতে? সব খেয়ে নিতে পারি। এই ঠান্ডা খাওয়ার যে এত প্রবণতা, এবং চেহারা হচ্ছে একদম লিন থিন ইমাশিয়েটেড, ন্যারো চেস্ট, এবং এই পাস্ট হিস্ট্রি অফ নিউমোনিয়া এইগুলোর ওপর বেস করে ওকে প্রেসক্রাইব করা হয়েছিল। এবং আরেকটা জিনিস ভীষণ, ওর পছন্দের লোকের সাথে একটু গা ঘেঁষে থাকতে পছন্দ করে। সেখানে এই যে লেখা আছে এখানে, ওয়ান্ট ম্যাসমেরাইজেশন, আমরা যেটাকে বলি ওয়ান্ট টু বি ম্যাসমেরাইজড, অর্থাৎ গায়ের যেন কেউ একটু হাত বুলিয়ে দিলে, গায়ের সাথে গায়ে টাচ করে থাকলে, পছন্দের লোক যারা রয়েছে মায়ের সাথে বা আর পরিচিত যারা রয়েছে তাদের সাথে, এটাও একটু পছন্দ করে, একটু গা ঘেঁষে থাকা, এই ব্যাপারগুলো। এটা একটা খুব প্রমিনেন্ট সিমটমস ফসফরাসের ক্ষেত্রে। ওকে প্রেসক্রাইব করা হয়েছিল ফসফরাস 0/2 এবং 3 দিনে 2 বার করে খাওয়ার জন্য। ওষুধ শেষ হয়েছে গত 2 দিন আগে, 2-3 দিন হয়েছে। তো ওর এখন মোটামুটি যা বলছে, যা প্রায় 60% মতন কম আছে। এটা আগে অ্যালোপ্যাথি আমার কাছে যখন এসছে তখন কিন্তু অ্যালোপ্যাথিক মেডিসিন খেতেই এসছে, বা ইনহেলার নিচ্ছিল সেই সময়, একটা অ্যান্টি অ্যালার্জিক ওষুধ নিচ্ছিল। আমি বলেছিলাম যে ইনহেলারটা কয়েকদিন 5 সাথে দেখে নিয়ে তারপরে বন্ধ করতে। ওনারা আগেই বন্ধ করে দিয়েছেন, যেহেতু বেটার ফিল করছে সেই কারণে। অ্যাজ এ হোল এই মুহূর্তে পেশেন্ট প্রায় 60% বেটার। এখন যে কাশিটার হচ্ছে সেটা ওই নাইট অ্যাগ্রাভেশনের ওই রাত্রে খাওয়া দাওয়ার পরেই কিছুটা হচ্ছে, কিন্তু লাস্টিং করছে না বেশি, হয়তো খুব বেশি হলে 10-15 মিনিট থাকছে, তারপরে কমে যাচ্ছে। আগে এটা অনেকটা সময় পারসিস্ট করতো, যতক্ষণ না ঘুমোতে যায় ততক্ষণ হতো, এবং সারাদিন ধরেই মাঝেই হতো কাশি। সারাদিনের কাশিটা অলমোস্ট নেই, কিন্তু এখন যেটা হচ্ছে সেটা দিনের বেলাও হতে পারে, দুপুরেও হতে পারে, রাতেও হতে পারে, খাওয়ার পরে কিছুক্ষণ বাড়ছে। আশা করছি নেক্সট মেডিসিন যেটা দেয়া হচ্ছে ফসফরাস 0/5 দেয়া হলো। এটাকে বলা হয়েছে একটা ডোজ 1/2 কাপ জলে মিশিয়ে দিনে 2 বার করে খাওয়ার জন্য। আজকের প্রেসক্রিপশন সেটাই করা হচ্ছে। ফসফরাস 0/5 1 ডোজ ওষুধ 1/2 কাপ জলে মিশিয়ে
2 চামচ করে দিনে 2 বার করে খাওয়ার জন্য বলা হয়েছে। আশা করছি ওর এই চেহারাটা ভীষণভাবে ফসফরাসেরকে ইন্ডিকেট করে, এবং এই ঠান্ডা খাওয়ার এত প্রবণতা ফসফরাসে অনেকটাই কভার করে যাবে। এরপরে কেমন থাকে পরবর্তী ভিডিওতে আবার জানানো যাবে। আপনাদের পারমিশন নিয়ে ভিডিওটা করলাম। থ্যাংক ইউ।